হ্যালো ভিউয়ার্স, ফুড অফ বেঙ্গল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালোই আছো। শীতের ছুটিতে গেছিলাম গ্রামের বাড়িতে, আর সেখানে গিয়ে হঠাৎ দেখা ফুচকা কাকুর সাথে। মন মানে না ফুচকা, 10 টাকায় 10টা। দেখতেই পাচ্ছ কাকুর মুখে সবসময় একটা হাসি লেগেই আছে। দৈনন্দিন জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, সেই দিক থেকে দেখলে আজকের দিনে দাঁড়িয়ে 10 টাকায় 10টা ফুচকা পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। সেই ছেলেবেলা থেকে খাচ্ছি ওনার কাছ থেকে ফুচকা, তখনও যেমন স্বাদ ছিল সেই স্বাদ এত বছর পরেও একদম অটুটি আছে। কাকু নিয়মিত আমাদের ঘোজা বাজারে ফুচকা নিয়ে বসে থাকেন, তবে প্রতিদিনই দুপুরের পর ফুচকার গাড়ি নিয়ে উনি আমাদের চারিদিকের বিভিন্ন পাড়ায় পাড়ায় ফুচকা নিয়ে ঘুরে বেড়ান। 8 থেকে 80 সকলেই কাকুর ফুচকার বড় ভক্ত। ছুটিতে বাড়িতে দিদি ছেলে মেয়ে নিয়ে এসেছে, তাই কাকুকে বাড়ির উঠোনে দেখেই নিলাম। দেখতে পাচ্ছ চলছে টপাটপ ফুচকা খাওয়া। প্রায় 100-র উপর ফুচকা আমরা সকলে মিলেই খেয়ে ফেললাম। কাকুর ফুচকার কি যে স্বাদ তা বলে বোঝাতে পারবো না। ফুচকার যদি স্বাদ ভালো হয় তাহলে কাউকে আর সহজে থামানোই যায় না ফুচকা খাওয়া থেকে। তাও যদি 10 টাকায় 10টা হয় তাহলে তো আর কথাই নেই। পুচকিটা আবার ফুচকা কি জিনিস সেটা তো বোঝে না, কিন্তু তবুও সেও একটা না খেয়ে আর থাকতেই পারল না। গো উইথ দ্য ফ্লো। আমিও তাই টপাটপ করে বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়া শেষে এবার চুরমুর খাবার পালা, তাই শুরু হলো চুরমুর মাখার প্রক্রিয়া। ফুচকাগুলোকে ভেঙে নিয়ে একটু ধনেপাতা, আলু মাখা, মশলা কড়ি, পেঁয়াজ কুচি দিয়ে জমিয়ে মাখলো কাকু চুরমুর। অসাধারণ ছিল তার টেস্ট। বন্ধুরা, উত্তর 24 পরগনার গাইঘাটা থানার অন্তর্গত ঘোজা গ্রামেই পাওয়া যাচ্ছে মন মানে না ফুচকা, 10 টাকায় 10টা। তাই কখনো এদিকে আসলে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, ভালো তোমাদের লাগবেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে নিও আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে।
ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।